আমি তাকে খুব ভালোবাসতাম। এ কথা বলা যত সহজ, বোঝানো ততটাই কঠিন। ভালোবাসাটা ছিল একদম নীরব, ঠিক বিকেলের শেষ রোদের মতো, যেটা চোখে পড়ে না কিন্তু গায়ে লাগলে বোঝা যায়। আমাদের পরিচয়টা হয়েছিল একেবারে সাধারণভাবে। বাস স্ট্যান্ডে বৃষ্টিতে ভিজছিল সে, আর আমি ছাতা ধরে দাঁড়িয়েছিলাম তার পাশে। ভদ্রতা করে ছাতার নিচে ডাকলাম। সে একটু অবাক হয়ে তাকিয়েছিল কিছুক্ষণ। তারপর একটু মুচকি হেসে বলেছিল, ধন্যবাদ, কিন্তু আমি ভিজতেই ভালোবাসি। সেই হাসিটাই ছিল শুরু। তার নাম ছিল তানিয়া। সে কথা খুব কম বলতো, কিন্তু চোখে অনেক কথা লুকিয়ে থাকতো তার। আমরা দুইজন ধীরে ধীরে খুব ভালো বন্ধু হলাম। প্রতিদিন বিকেলে একই চায়ের দোকানে বসতাম। সে চা না খেয়ে লেবু রস খেত, আর আমি দুধ চা। সে কবিতা ভালোবাসতো, আর আমি গল্প লিখতাম। সে বলতো, তুমি সব সময় অন্যদের কথা লেখো কেন? আমি হেসে উড়িয়ে যেতাম। কি করে বলি, নিজের কথার মানে তো সে শুধু ছিল। আমি তাকে খুব ভালোবাসতাম, কিন্তু কোনোদিন বলার সাহস হয়নি। ভাবতাম, বললে যদি সব কিছু বদলে যায়। এই যে প্রতিদিনের দেখা, চুপচাপ পাশাপাশি হাঁটা, হঠাৎ চোখাচোখি, এগুলো হারিয়ে যাবে না তো? একদিন সে বলল, আমার চাকরি হয়েছে, ঢাকায় চলে যেতে হবে। আমি কিছু বলিনি, শুধু চায়ের কাপের নাড়ছিলাম। শব্দটা খুব জোরে হচ্ছিল, অথচ আমার বুকের ভেতরের শব্দটা কেউ শুনছিল না। যাওয়ার আগের দিন সে আমাকে ডাকলো নদী ধারে। বিকেলটা ছিল বেশ অদ্ভুত সুন্দর। আকাশে হালকা মেঘ, বাতাসে কাঁচা ঘাসের গন্ধ। সে বলল, তুমি জানো, এই শহরটাকে আমি খুব মিস করব। আমি বললাম, কেন? সে একটু থেমে বলল, কারণ এখানে কেউ আছে যে কিনা আমি না বলেও আমার মনের কথা সব বুঝতে পারে। শুধু মনে হচ্ছিল যদি এখন না বলি তাহলে আর কোনোদিনও বলা হবে না। কিন্তু আমি বলিনি। সে চলে গেল। শহরটা আগের মতোই রইল, শুধু আমার কাছে সব কিছু ফাঁকা লাগতো। চায়ের দোকানটা বন্ধ হয়ে গেল, নদীর ধারে যাওয়া হলো না। মাঝে মাঝে ওর ছবি দেখতাম, নতুন শহর, নতুন মানুষ, নতুন হাসি। বছর 3 পরে হঠাৎ একদিন দেখা হয়ে গেল ট্রেন স্টেশনে। সে আগের চেয়ে একটু বদলে গেছে। আমি আরও চুপচাপ। কিছুক্ষণ কথা হলো। যাওয়ার সময় সে বলল, তুমি জানো, এক সময় ভেবেছিলাম তুমি আমাকে কিছু বলতে চাও। আমি হেসে বললাম, ভুল ভেবেছিলে। সে চলে গেল, আর আমি দাঁড়িয়ে রইলাম। আজও মাঝে মাঝে মনে হয় যদি সেদিন বলতাম। কিন্তু তারপর নিজেকেই বলি, কিছু ভালোবাসা বলা থাকে না, শুধু থেকে যায়, আমি তাকে খুব ভালোবাসতাম, এখনও বাসি, খুব নীরবে নীরবে। তো বন্ধুরা, এই গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই গল্পটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।